নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা পটেটো স্ন্যাক্স রেসিপি। খুব সহজেই কিন্তু এই স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে ফেলা যায়। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুটো আলু সেদ্ধ করে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন আর লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী ব্যবহার করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন আর হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার আমি একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে পাউরুটিগুলোকে আমি টুকরো করে দিয়ে ভালো করে ব্লেন্ড করে পাউরুটির এই গুঁড়োগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি একটা ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুব ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে একটুখানি নিয়ে একটা বেলনার উপরে খুব ভালো করে বেলে লম্বা করে নিচ্ছি। এবার আমি চাকু দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি এবং বাকি আলুগুলো ঠিক একইভাবে করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করার জন্য একটা ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি তেলটা হিট হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে তৈরি করে রাখা পটেটোর বলগুলো এর মধ্যে দিয়ে আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্ন্যাক্সগুলোর কালার কিন্তু একদমই চেঞ্জ হয়ে এসছে। এই স্ন্যাক্সগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার একটা স্টেইনারের মধ্যে তুলে নিচ্ছি। আমি ঠিক একইভাবে বাকি পটেটো স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই পটেটো স্ন্যাক্স রেসিপিটি তৈরি করে ফেলা যায়, কিন্তু খেতে হয় ভীষণ সুস্বাদু ও মজাদার। বাড়িতে গেস্ট আসলে ঝটপট কিন্তু এই রেসিপিটি তৈরি করে তাদের সামনে দিতে পারেন। খুব অল্প সময়ে কিন্তু রেসিপিটি হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।